কবি নির্মলেন্দু গুণের লেখা একটি কবিতা, ওটা কিছু নয়, পড়ে শোনাচ্ছি, তোমরা শোনো। এইবার হাত দাও, টের পাচ্ছ আমার অস্তিত্ব? পাচ্ছ না? একটু দাঁড়াও, আমি তৈরি হয়ে নিই। এইবার হাত দাও, টের পাচ্ছ আমার অস্তিত্ব? পাচ্ছ না? তোমার জন্মান্ধ চোখে শুধু ভুল অন্ধকার, ওটা কিছু নাই, ওটা চুল। এই হলো আমার আঙুল, এইবার স্পর্শ করো। আরে না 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 না, ওটা নয়, ওটা কণ্ঠনালী, গরল বিশ্বাসী এক শিল্পীর মাটির ভাস্কর্য। ওটা অগ্নি নয়, ওই আমি, আমার যৌবন, সুখের সামান্য নিচে কেটে ফেলা যন্ত্রণার কবন্দ প্রেমিক। ওখানে কি খোঁজো তুমি? ওটা কিছু নয়, ওটা দুঃখ, রমণীর ভালোবাসা না পাওয়ার চিহ্ন বুকে নিয়ে ওটা নদী, নীল হয়ে জমে আছে ঘাসে। এর ঠিক ডান পাশে, হ্যাঁ হ্যাঁ ওইখানে ওখানে হাত দাও, হ্যাঁ ওটা বুক, ওটাই হৃদয়, ওইখানে হাত রাখো, ওইখানে থাকে প্রেম, থাকে স্মৃতি, থাকে সুখ, প্রেমের সিম্ফনি। ওই বুকেই প্রেম ছিল, স্মৃতি ছিল, সব ছিল, তুমি থাকো না।